আটা মাখা সব হয়ে গেছে? ও বাবা, কখন হলো? দাঁড়াও, আলু ভাজা দিচ্ছি। কেন? সরো সরো, হাত দিয়ে খাবি? নে খা। টমেটোটা, হ্যাঁ, ডিমটা বেঁচে খাচ্ছে। আলু ভাজাটা খা, আলুটা খা, আলুটা, আলুটা নে, আলুটা নে। নিবি না, নিবি না? কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। হুম। এটা নাও, এটা এটা এটা। আর না, দেখেছো খালি ডিম নেই, খাবে না। আয় ওপরে, আয় ওপরে, আসবি ওপরে, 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 ওপরে। খাবি না, খাবি না, ওগুলো খাবি না? ভিআইপি হয়ে যাচ্ছ, ঠিক আছে? শুধু মাছ মাংস আর ডিম ছাড়া কিছু খাচ্ছে না। বেশি ভিআইপি হয়ে যাচ্ছে। আজকে চিকেন দেবো তো দুপুরবেলা, এখন এটা খাও।